আসসালামাইকুম গাইস, আজকে দুপুরবেলা আমরা যাইতেছি একটা ফ্রিজ কিনতে। আজকে আর কি দেখাবো, মানে বন্ধের দিন, ছুটির দিন। আমি আর খালামুনির জন্য ফ্রিজ কিনতে যাচ্ছি। খালামুনির ফ্রিজ নষ্ট হইয়া পচা শেষ। এক মাস না থাকার কারণে ফ্রিজ নষ্ট হয়ে গেছে। এই জন্য দেখা যাক কি কেনা যায়। আমরা অল্টনে ফোন দিছি, অল্টনের কেনা চিন্তা ভাবনা আছি। অল্টনকে প্রমোশন করতেছি না, কারণ আমরা এটা কিনবো, এটার জন্য আমরা যাইতেছি। আমাদের সাথে আছে সাদি, লিপি আপু, তারপর হলো শিল্পী, তারপর হলো ভাইয়ার সাগর ভাইয়া, আর কেউ যাইতে পারে? মাহি যাইতে পারে? হ্যাঁ, মাহি যাইতে হবে। মাহিকে বলছো? দেখ, দেখতে থাকুন কি হয়। ডেলি বলো আব্বা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঠিক আছে, ঠিক আছে। হুজুরকে নিয়ে একটা বলে, হুজুর সালাম দেন, আসসালামু আলাইকুম। হুজুর আমরা কই যেতেছি? সবাই বললেন যে ভালো একটা ব্রিজ কিনতে দোয়া করেন। আরে সাদি করে আমি লই, এই মোড়ে যাবো। শিল্পী আল্লাহ দিকে আছে, কি মাহিকে সাদিকে আছে, মাহি আইবে না, মাহি তো দাওয়াত খেতে গেছে, কইছে না আমি যাই না। আল্লাহ দিলার সানি ওরে চাঁদপুরি নিয়ে যাইতেছে। হরদত মাওলানা ওয়াজ করেন হুজুর, ওয়াজ করেন। হুজুর লজ্জা পাইছে। আল্লাহ দোয়া করেন সবাই হুজুরের লাগে, আল্লাহ যেন এনারে হাফেজ বানায়। ভাইয়া দাদা এই ডাইনে এইটা রাখেন না। হ্যাঁ ঢুকে গেছিল ভাইয়া। অল্টন প্লাজার অল্টন কি এক? অল্টন প্লাজা অল্টন কি এক? ওয়ালটন প্লাজার ওয়ালটন, হ্যাঁ ওয়ালটনেরই তো ওয়ালটন প্লাজা। হুজুর কি কেনে হুজুরে? হ্যাঁ হুজুরে কি কেনে? আপনাকে একসাথে না আলাদা? এর বাইরে কোনো সিস্টেম যদি থাকে তাহলে লিখে দিতে হবে। 10% আপনি 7% আচ্ছা আপনার শহরে ইউজ করবেন তো? ধরেন ছোট সাইজের ফ্রিজের জন্য কি লাগে, ঠিক আছে, মানে কেমন লাগে। এই দেখো আমার প্রথমে এই ফ্রিজটা পছন্দ হয়েছে, কিন্তু তারপর আমি দামটা দেখে অবাক হয়ে গেছি। তারপর আমার আর সাদিবের এইটা পছন্দ হয়েছে। এটার দামও কম আছে, আর এটা সুন্দর। আমরা সবাই কিনতে আইছি, কেনা শেষ। অল্টন প্লাজা তুমি কি কিনতে আসছো? এইটা কিনবো না, এইটা কিনবো। সবুজ নাকি কালা? সবুজ নাকি কালা? সানি কি করতেছ শিল্পী, কি করতেছ? এই আইটেম কত ভাই? আমরা মানে হতে দিন আছে কয়টা সেলিব্রিটি? আম আইছে দাস।
সত্যি একটা আম আইছে খাবার দাবার এখানে বাইকে দিয়ে না রাখা যায় কিন্তু এই রানুকে রেখা মাইছে দিন আমার বাইকে খাবার গুলো আপনার কি আচ্ছা রেতে করে পুরো বাড়ি দেন এই বাচ্চারা যাইতে পারছে না না আইতে দেই না বাইক আছে দ্বিতীয় বাইক আছে একবার মানে তোর খেলাইতে বসে ওটা তো করছি সুন্দর একটা বাসার মধ্যে কবুতরের খামার আমাদের জন্য আমরা যেই বাসায় বেড়াইতেছি দেখছো কত সুন্দর সুন্দর কবুতর মামা কবুতর খামার দেখতে আসি হুজুর হুজুর কবুতর খামার দেখছেন আপনি হুজুর একটু সুরা কর হুজুর ও হুজুর হুজুর একটু হুজুর কর হুজুর একটা সুরা বলেন না হুজুর আপনি একটু ওয়াশ করেন 1 মিনিট 1 মিনিট একটু ওয়াশ করেন আমরা এসে গেছি আমরা এখন সাইকেলেছি স্যামসাংয়ের দেখি কোনটা কেনা যায় এর মোবাইল আছে আবার গ্যালাক্সি 2 সিরিজ সাদি কি কিনবা কার জন্য কিনবা তোমার জমানো টাকা আছে কয় টাকা ইন্ডাকশন দাম ধরো তো আসো তো কোনটা ইন্ডাকশন দেই ইন্ডাকশন কোনটা কোনটা এইটা হ্যাঁ আচ্ছা 1400 হ্যাঁ কোন এই দেখি এটা নেই এইটা সাদি বেশি দাম না তো ফিলিপস রেডি হ্যাঁ খা খা দেখছি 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 দেখি ওই একটা ফ্রিজ দেখতেছি ভাই অলরেডি দেখিয়েছি আমাকে পুরানটা দিলে কি দেন নতুনটা দেন আচ্ছা পুরান আছে একটা স্যামসাং এটা তার হ্যাঁ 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 আমি আইসি আগে লগে আমার লইছে আমি এলাম কি জানি বডি গার্ড এইটা দেওয়াল দেয় এইটা কোনটা এইটা এনা করে দেওয়াল দেয় যে আইসক্রিম খাইতেছে আমাকে দেয় না ফ্রিজের আইসক্রিম খায় হুজুর আপনি তো এক্সচেঞ্জ করবেন আপনার পুরো ফ্রিজটা তো দিতে যাচ্ছিলেন ওটা দিলে ওটার জন্য আরো 4000 টাকা ডিসকাউন্ট করবেন এমনি নরমাল কোন ডিসকাউন্ট আছে নাকি না ভাই এমনিতে তো ডিসকাউন্ট অনেক টাকাই চলতেছে কোনটা রে সবগুলোই 59900 থেকে 55900 এটা ছিল আপনার 53900 এখন 49900 59900 থেকে 55900 কয় পার্সেন্ট আসে দাদা এটা ওটা পার্সেন্টেজ না তো আসলে মডেল হিসেবে একটা ডিসকাউন্ট দিছে হয়তো পার্সেন্টেজ হিসেব করে দেয় নাই তো ডিপটা বড় কোনটা ভাইয়া আপনাদের এই মধ্যে এর সাথে আমরা তো স্ট্যান্ড দিয়ে দেবো নিচে বসানোর জন্য স্ট্যান্ড দিয়ে দেবো আর তো ফ্রিজে কিছু লাগে না 53000 স্টেবিলাইজার লাগবে না ডাইরেক্ট নাম দিয়ে চালাবেন কারণ এদের ইনভার্টার তো ইনক্লুড স্টেবিলাইজার এটা ভালো তো স্টেবিলাইজার লাগবে না এটা এই একটা কিনবেন ভাই আমার লাগা কিস্তিতে দেবে ওই যে ক্রেডিট কার্ড থাকলে ওই যে স্যামসাং সহজ কিস্তি ক্রেডিট কার্ড দেবে এটার দাম কম 99000 টাকা এটার দাম তো আরো কম ধরবা না ধরে থাকতে নাই একটা জিনিস ধরে দেখতে গেলে ভাই না জানি না ভাঙিয়ে ফেলো তাহলে তো এটা তোমাদের জন্য খারাপ আমার জন্য খারাপ সাদি
কিছু বলবা? শেষ আমার ভিডিও করে তোমাকে শখ করছো। 3 দিন পর্যন্ত ভালো থাকবে, শক্ত থাকবে, সেক্ষেত্রে এটাকে আপনি একটা সেমি ডিপ ধরতে পারেন। নন ফ্রস্ট ফ্রিজ খুবই কম মডেলগুলো, আর যেগুলো ফ্রস্ট অনেক কম দামে কিনতে পারবেন, অনেক কম, কিন্তু কোয়ালিটিও সেরকম। ওয়ালটনের যেরকম কোয়ালিটি সেরকম প্রোডাক্ট। দেখা যায় অল্প কয়েকদিন কাস্টমারে এসে বলে অল্প কয়েকদিন খাবার রাখার পরেই গন্ধ হয়ে যায়, ওদের প্লাস্টিকটা ভালো না। ফুড গ্রেড ফুল তাহলে তো আপনি এত কমে দিতে পারতো না। ভাই এইটা নেবেন? শোরুমে কত সুন্দর। সাদি দেখি তুই টিভিটা খারাপ দি। সাদি সাদি এই টিভিটা আমরা কিনবো এখন। সাদি কয় টাকা দাম নেবো? বেশি তো না। সাদি বেশি খাদি। সাদি সাদি বেশি খারা। গাইস আমরা আসছি কিনতে, এখন সিদ্ধান্ত নিতে ভুগতেছি কোনটা কিনবো, ওয়ালটন না স্যামসাং। স্যামসাং 53,000 যেটা পছন্দ হয়েছে, আর ওয়ালটন 40,000, সেখানে ডিসকাউন্ট 12%, তার মানে 37,000 টাকা কিনতে পারবো। দেখি কি করা যায়, দেখে দেখুন, আপনাদেরকে দেখাবো পরবর্তীতে আমরা কি করি। বাই। কথা বলতেছি ভাইয়ের সাথে বাজেটের বিষয়ে। এটা যদি নেই পুরোটা দিলে মাত্র 2,500 টাকা ডিসকাউন্ট। এই বড়টা কোন ফ্রিজটা কিনবা? তোমাকে একটা সাদি বলে আম্মুর জন্য একটা ইন্ডাকশন করেন বলে, এখন কিনে দেবো। কোনটা? ইন্ডাকশন আছে ভাই? আপনাদের ইন্ডাকশন আছে? হ্যাঁ নাই না। হুজুর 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 কিছু কও। আরে সুরা কয় নিবে সুরা পারস তার? টিভির মধ্যে দেখাবো, হ্যাঁ হ্যাঁ টিভির মধ্যে দেখাই যে রান্না হুজুর হুজুর কিছু কও। আরে সুরা কয় নিবে সুরা পারস তার? টিভির মধ্যে দেখাবো। হ্যাঁ হ্যাঁ এই ছবি দেখা লাগবে। আমার মনের মধ্যে আধা কেজি পেঁয়াজ দেবে এই লোকটা। এত ঘোরাঘুরি কিনতে যাইয়া পাগল হয়ে যায় মানুষ, জিনিসপত্র কিনতে যাইয়া মানুষ পাগল হয়ে যায় রে। বরিশাল, আরে আল্লাহ।
পর ভাই বাবা সমস্যা কি? কিছুদিন পর ভাই বাবা সমস্যা কি? দেবে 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 আর কি দেবে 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 কয়টা দেয় কিছু তো কমাইবি না তুমি নাও ছোট কিনবা কেন? এত বার দিকে কি আর দেবে এই যে একটু বড় করে সিঙ্গা দিকে না এই শোন এটা কিন্তু অনেক বড় এটা কিন্তু যাতে না মনে ডায়াগ্রাম না করব আমরা চিন্তা এটা দাম কত এই যাবে যা কয়েল দিয়ে রে কয়েল যেখানে মধ্যে কয়েল কেটে দিয়ে শেষ দুদিন পর ভাই বাবা হুরে হিবিব হুরে নাচ দাও ফ্রিজে নাচ দাও এখন একটা কান দেখে ব্যাগের অবশেষে ফ্রিজটা লাগিয়ে গেছে ঘরে কি সুন্দর দেখায় এইটাই আনতাম আমরা আরে সকিনের মাদা বলি না আমরা এটা পছন্দ করে দিয়েছি কিন্তু বিষয়টা হইলো যে ক্যাশ দেবে সে খালি একটু ঘুম করছে মনে হয় এই আর কি তবে ভাইয়া এইটা পছন্দ করছি না কয় না করতো সেটা ফাঁকা তো আজকে তোরা হুরে হিবিব হুরে নাচ দাও ফ্রিজে নাচ দাও এখন একটা কান দেখে ব্যাগের মতো নিয়ে যাবো এখানেই শেষ করছি আজকের ব্লগ আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ